হ্যালো, আজ আমি রিভিউ করব ডাবার আমন্ডস ইন্টেন্স রিপেয়ার শ্যাম্পু। এটা আছে 1 লিটারের প্যাক এবং এর প্রাইস হচ্ছে 799 টাকা। 1 লিটারের কোয়ান্টিটি, এটা হচ্ছে 799 টাকা। এটা 600-650 ml এর একটা পাওয়া যায়, 650 ml এর পাওয়া যায়, 340 ml এর একটা পাওয়া যায়। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নিয়ে নিতে পারেন। এই শ্যাম্পুটা আগে আমি একটা ইউজ করেছি, সেটা রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন। ডাবার আমন্ড শ্যাম্পুর রিভিউ একটা দেওয়া আছে আমার চ্যানেলে। তো এটা সেকেন্ড টাইম নিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে রিভিউটা আবার শেয়ার করা যাক। এবং সেটা 650 ml ছিল, এটা হচ্ছে 1 লিটারের। ভীষণই ভালো শ্যাম্পু, এটা ভীষণই ভালো। আমার হেয়ার ফলের জন্য খুবই কাজ দিয়েছিল এবং যাদের হেয়ারটা ভীষণ ড্যামেজ হয়ে গেছে তারা এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে কীভাবে ইউজ করবেন, সেটা হচ্ছে যে আফটার অয়েল, আমি বলবো যে কোনো শ্যাম্পু করার আগে আপনারা হেয়ারটাকে অয়েলিং করে নেবেন। ভালোভাবে অয়েলিং করে নিয়ে 2-1 ঘন্টা রেখে তারপরে আপনারা শ্যাম্পু ইউজ করবেন। প্রথমে আপনারা হেয়ারটাকে ভালো করে ধুয়ে নেবেন জল দিয়ে। শীতকালে যাদের ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে, আমি সাজেস্ট করব একদম হালকা গরম জল, একদম হালকা গরম জল, খুব বেশি গরম জল না, যেটা আমাদের স্কিনের জন্য মানে আরামদায়ক সেরকম গরম জল নয়, শুধু জাস্ট জলের যে ঠান্ডা ভাবটা আছে সেই ভাবটা যাতে চলে যায় সেরকম একটু জল নিয়ে আপনারা শ্যাম্পু করতে পারেন। সেক্ষেত্রে বেনিফিটটা অনেক ভালো পাবেন। তো ভালো করে আপনারা জল দিয়ে স্ক্যাল্পটাকে ধুয়ে নেবেন, স্ক্যাল্প অ্যান্ড হেয়ারটাকে ধুয়ে নেবেন। তারপরে এইটুকু মানে 1 ক্যাপ মতো শ্যাম্পু নেবেন, এইটুকু মতো শ্যাম্পু নিয়ে আপনারা জলের সাথে মিক্সড করে নেবেন। ভালো করে নিয়ে প্রথমে আপনারা হেয়ারে ভালো করে ইউজ করে নেবেন, নিয়ে ধুয়ে নেবেন। তারপরে সেকেন্ড টাইম সেম প্রসেসটা আবার রিপিট করবেন, করে এইভাবে শ্যাম্পুটা করে নেবেন। নেওয়ার পরে যাদের ড্যান্ড্রাফ আছে তারা শ্যাম্পুর সাথে কন্ডিশনার ইউজ করবেন না, যাদের ড্যান্ড্রাফ নেই তারা কন্ডিশনার ইউজ করতে পারেন। আর তারপরে হেয়ারটাকে টাওয়াল ড্রাই করে একটা সিরাম ইউজ করে নেবেন। তো এক্ষেত্রে আপনাদের হেয়ারটা কী হবে, ভীষণ নারিশড হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে এবং যাদের ড্যান্ড্রাফ আছে তাদের ড্যান্ড্রাফটা চলে যাবে। আর যেহেতু এই শ্যাম্পুটাতে মিল্ক প্রোটিন আছে, তো সেই জন্য আপনাদের হেয়ারটাকে নারিশড করবে, রিডিউস হেয়ার ফল, মানে হেয়ার ফলটাকে আপনাদেরকে অনেকটা রিডিউস করে দেবে। হেয়ার ফলটা প্রায় চলেই যাবে। শীতকালে দেখবেন আমাদের ড্যান্ড্রাফ হলে কি হবে, হেয়ার ফলটা অনেকটা চলে যায়। তো শীতকালটা হচ্ছে আমাদের হেয়ারটাকে খুব ভালোভাবে ট্রিটমেন্ট করতে হয়, হেয়ারটাকে খুব ভালোভাবে আমাদের ট্রিট করতে হয়, খুব ভালোভাবে হেয়ারটাকে আমাদের টেক কেয়ার করতে হয়, না তো আমাদের ড্যান্ড্রাফটা অনেকটা বেশি বেড়ে যায় এবং আমাদের হেয়ার ফলের সমস্যাটা থেকেই যায়। কিন্তু শীতকালে অনেক কি হয়, আমাদের হেয়ার ফলটা কমে যাওয়ার টেন্ডেন্সিটা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি হেয়ারটাকে একটু টেক কেয়ার করি, আমাদের ড্যান্ড্রাফ চলে যাবে এবং হেয়ারটা মানে হেয়ার ফলটাও পুরো কন্ট্রোলে থাকবে। তো আমি যেভাবে বললাম আপনারা সেভাবে হেয়ার অয়েল এবং শ্যাম্পু ইউজ করে দেখুন, ডেফিনেটলি বেনিফিট পাবেন। খুব ভালো শ্যাম্পু এটা। আপনারা যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে চাইছেন তারা অনলাইনে এটা একটা সার্চ করে দেখতে পারেন, অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এটা একটা নিলে আপনাদের অনেক দিন যাবে। আমি বলবো শ্যাম্পু সবসময় চেঞ্জ করে করে ইউজ করা উচিত। মানে এমন নয় যে আপনার যেটা শ্যুট করছে আপনি সেটাই চেঞ্জ করে দিলেন, যদি শ্যুট না করে তো আপনি চেঞ্জ করে দেবেন। আমার এটাই সাজেস্ট যে শ্যাম্পুটা একটু চেঞ্জ করে করে ইউজ করা ভালো। মানে আপনি এটা ইউজ করুন, বেশ কিছুদিন ইউজ করে তারপর এটা অফ দিন দিয়ে অন্য একটা শ্যাম্পু ইউজ করুন। যদি এটা আপনার শ্যুট করে তো কন্টিনিউ ইউজ করে যান, আর যদি একটু প্রবলেম হয় তো একটু কিছুদিন অফ দিয়ে অন্য শ্যাম্পু ইউজ করে দেন আবার এটা ইউজ করুন, দেখুন শ্যুট করবে। তো এটাকে আমি আগে যেরকম বললাম, যেটা ড্যামেজ কন্ট্রোল করে, নারিশ করে এবং হেয়ারটাকে স্মুথ করে দেয়, যেহেতু এটা মিল্ক প্রোটিন আছে। তো এটা রিভিউ খুব বেশি বাড়াবো না, কারণ এটার সম্বন্ধে আর বেশি কিছু বলার নেই। যা যা বললাম এর থেকে এক্সট্রা কিছু বলার নেই। তো আপনাদের এক্সট্রা করে যদি কিছু জানার থাকে শ্যাম্পুর বিষয় বা কোম্পানির বিষয়, কিভাবে আপনি ইউজ করবেন, বা নতুন যদি আপনি এটা ইউজ করছেন, তো সেক্ষেত্রে আপনারা এই হেল্পলাইন নাম্বারে কল করে নিতে পারেন। এখানে যে নাম্বারটা দেওয়া আছে একটা স্ক্রিনশট নিয়ে হেল্পলাইন নাম্বারে কল করে আপনি এই সম্বন্ধে পুরোটা জেনে নিতে পারবেন।
তো যেহেতু আমার গলায় একটু সমস্যা হচ্ছে, সেহেতু রিভিউ করতে খুব প্রবলেম হচ্ছে। আজকে আর কিছু রিভিউ করব না, এটাই আমার লাস্ট প্রোডাক্ট রিভিউ। এবার আমি কিছুদিন পর থেকে রিভিউ দেব। তো যদি নতুন কোনো প্রোডাক্ট আপনারা কিনছেন, সেটা সম্বন্ধে কিছু জানার থাকলে আপনারা অনলাইনে বা হেল্পলাইন নাম্বারে কল করে একবার করে জেনে নেবেন যে কিভাবে এটা ইউজ করবেন, কিভাবে ইউজ করলে আপনার ভালো কাজ দেবে। ওনারা আপনার সমস্যা শুনবেন, শুনে ওনারা আপনাকে সাজেস্ট করে বলে দেবেন যে শ্যাম্পুটা বা যে কোনো প্রোডাক্ট আপনারা কিভাবে ইউজ করলে ভালো ফল পাবেন। তো আমি যে কোনো কিছু ইউজ করার আগে আমি হেল্পলাইন নাম্বারটাতে কল করে আমি জেনে নিই যে কিভাবে এটাকে ইউজ করলে আমি বেনিফিট পাবো বা আমার কি প্রবলেম আছে, সেই অনুযায়ী আমি এটাকে ইউজ করব। তো আমিও আপনাদেরকেও সেম সাজেস্ট করব যে যে নাম্বারগুলো দেওয়া থাকবে হেল্পলাইনের নাম্বার, সেগুলোতে আপনারা কল করে একবার করে চেক করে নেবেন বা জেনে নেবেন। আপনাদের সমস্যা অনুযায়ী ওনারা আপনাদেরকে সাজেস্ট করে দেবেন বা বলে দেবেন, গাইড করে দেবেন কিভাবে ইউজ করলে আপনি বেনিফিট পাবেন। তো রিভিউ এইটুকুই থাকলো, রিভিউটা আর বেশি বাড়াচ্ছি না। তো রিভিউ যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর এমনি প্রোডাক্টের রিভিউ পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। থ্যাংক ইউ।